হতে সেটা হলো কোল্ড অ্যান্ড কফ রিলেটেড ভিডিও। সর্দি জমে ইনফেকশন যাতে না হয় তার জন্য আমরা কি বেসিক কিছু টুকিটাকি করতেই পারি বাড়িতে। হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নীলু জাহানা চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ওয়েলকাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। তো আজকে আমি তোমাদের যে টপিক নিয়ে আলোচনা করব এই ভিডিওতে সেটা হলো কোল্ড অ্যান্ড কফ রিলেটেড ভিডিও। মানে বাচ্চাদের যে বুকে সর্দি জমে যাওয়ার যে সমস্যাটা হয়, কম বেশি সব বাচ্চারই হয়, বিশেষ করে 0 থেকে 1 ইয়ারের বাচ্চাদের ক্ষেত্রে এটা হয়। আর এক্ষেত্রে কী হয়, বাচ্চারা বলতেও পারে না, বুঝতেও পারে না। আর অনেক সময় কি বুকে কফ জমে গেলে আমরা সেটা বুঝতেও পারি না, কারণ কোনো রকম সর্দি কাশি, তো শীত মানে তো সর্দি, মানে শীত চলে এসেছে, আর শীতের সময় বাচ্চাদের সর্দি কাশি হবে, এটা স্বাভাবিক। কিন্তু স্বাভাবিক হয়ে এই বুকে যে সর্দি জমে ইনফেকশন যাতে না হয় তার জন্য আমরা কি বেসিক কিছু টুকিটাকি করতেই পারি বাড়িতে। ডক্টরের কনসালটেশন ছাড়া কোনো কিছুই করা উচিত নয়, বিশেষ করেই এই যে 0 to 1 ইয়ারের বাচ্চাদের ক্ষেত্রে। তবুও কিছু হোম রেমেডি সেটা আমরা বাড়িতে ট্রাই করতেই পারি, এবং একদম মানে এটা করলে কোনো রকম মানে ক্ষতি হবে না, বরং ভালোই হবে। এবার সবসময় তো ডক্টরের কাছে যাওয়া সম্ভব হয় না, তো এই যে হোম রেমেডিটা আমি আজকে শেয়ার করব, এটা এটা ইউজ করলে কী হবে, যে বাচ্চাদের বুকে সর্দি জমে গিয়ে ইনফেকশন হওয়ার যে ভয়টা, সেটা অনেকাংশেই কম হবে। এটা পার্সোনালি আমি ইউজ করেছি আমার বাচ্চা। তোমরা অনেকেই জানো আমার 6 মাসের বাচ্চা আছে, 6 মাস কমপ্লিট করে 7 মাসে পা দিয়েছে। তো আমি ওর ওপর এবারে শীতের শুরুর থেকে এটা ট্রাই করেছি, এবং আমি ট্রাই করে আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি। এটা একটা মাস্টার্ড অয়েল সলিউশন। মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেলের সঙ্গে আরও কিছু জিনিস অ্যাড করে বানানো হবে। তো কী কী লাগবে না লাগবে আগে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা আগে বাড়ার আগে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেল বাটনটাও ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলের আসা কোনো ভিডিও তোমরা মিস না করো এবং সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে যায়। আমি আমার এই চ্যানেলে আরও মানে মমস কেয়ার, বেবিস কেয়ার এবং আমার পার্সোনাল ডেইলি লাইফস্টাইল রিলেটেড ভিডিও আপলোড করি। তো সেই সমস্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো চলো দেখতে থাকো। তো রেমেডিটা বানাতে আমি যে জিনিসগুলো নিয়ে নিয়েছি দেখে নাও। এই যে আমি নিয়েছি সর্ষের তেল। তো হলুদ বাটিতে বলে এটা ঠিকঠাক মনে হচ্ছে না, যাই হোক এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, এই মেথি দানা, এই যে গোটা রসুন কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি জোয়ান। আর এছাড়াও যেটা নিয়েছি সেটা হলো এই যে একটা কাঁচের জার, যেটা হজমোলার জার, আমি এটাকে ধুয়ে নিয়েছি, আমার কাছে এটাই ছিল তো আমি এটাই নিয়েছি। তোমাদের যার কাছে যেমন আছে নিতে পারো। আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, যেটা দিয়ে যে মিক্সারটা তৈরি হয়ে গেলে ছেঁকে নেব। তো যাই হোক গ্যাসে বসিয়ে দিয়েছি এই যে প্যান, আর তাতে দিয়ে দিচ্ছি পুরো সর্ষের তেলটা। একটু গরম হয়ে এলেই এতে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো কীভাবে কী করি, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এমনটা নয় যে এটা শুধু বাচ্চারাই ইউজ করবে, এটা বড়রাও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। কারণ এটা বাচ্চাদের জন্য যতটা কাজে দেয় ততটা বড়দের জন্যও কাজে দেয়। তো সবথেকে বড় কথা কি বলো তো, মানে সর্দি কাশি ব্যাপারটা না খুবই মানে আনহাইজেনিক। মানে এই যে বিষয়টা হলে সবারই খুবই মানে বিরক্তিকর একটা নট ফিলিং ওয়েল এরকম একটা ব্যাপার থাকে। তো বাচ্চা বা বড় দুজনেরই খুব কষ্টকর বিষয় হলো এটা। তো যাই হোক আমি তেলটা গরম হয়ে এলে ওতে দিয়ে দিয়েছি রসুনগুলো একটু ভাজা হয়ে এলে বাকি যে মেথি আর জোয়ান নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই এটা হয়ে যাবে মোটামুটি। তো যেটা বলছিলাম যে এটা বাচ্চা বড়রা দুজনেই ইউজ করতে পারো। ইউজ করার প্রসেসিং একই, মানে ঘুমাতে যাওয়ার আগে, যেটা বেসিক্যালি আমরা এটা ইউজ করলেই বেশি ভালো। তো যাই হোক কীভাবে ইউজ করতে হবে না আমি আগে ভিডিওতে বলে দেবো, তার আগে এটা আগে বানিয়ে নিই। তো এটা প্রায় হয়ে এসেছে, আর এই অবস্থাতে এটাকে আমি এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ঠান্ডা হয়ে, মানে যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ রেখে দেবো। ঠান্ডা হয়ে এলে এটাকে আবার ছেঁকে নেব। তো এটা এমনটা নয় যে আমি আমার বাচ্চাকে ইউজ করছি বলে বা আমি এই রেমেডিটা শেয়ার করছি বলে যে তোমাদেরও করতে হবে। তোমাদের যদি মনে হয় যে না এটা ইউজ করাটা সেফ নয়, বা মনে কোনো রকম দ্বিধা রেখে ইউজ না করাই ভালো। যদি মনে হয় হ্যাঁ এই রেমেডি কাজে দেবে, এই রেমেডিটা একবার, আমার তো মনে হয় বাচ্চাদের উপর অ্যাপ্লাই করার আগে নিজের উপর অ্যাপ্লাই করা বেটার। তো বাড়িতে বানিয়ে নিজেদের উপর ট্রাই করে তারপর বাচ্চার উপর এটা ট্রাই করো। তো যাই হোক হয়ে গেছে, আমি ঢাকা দিয়েও রেখে দিয়েছিলাম দেখতেই পাচ্ছ, আর ঠান্ডাও হয়ে গেছে, আর এখন ছেঁকে নেওয়ার পালা। তো চলো ঝটপট ছেঁকে নিই। তো যে দেখতেই পাচ্ছ ছেঁকে নিয়েছি আমি ঝটপট।
আর ছেঁকে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। সর্ষের তেলের কালার যেমন ছিল তেমনই আছে, কোনো কালার চেঞ্জেস হয়নি। ওটা হলুদ বাটিতে ছিল বলে একরকম লাগছিল, এখন জারে ঢেলে নিয়েছি। ওর রিয়েল কালারটা দেখতেই পাচ্ছ যে যেমনটা ছিল তেমনই আছে, কালার চেঞ্জ। কিন্তু ওই যে জোয়ান, রসুন বা মেথি যেটা মিশিয়েছি তার যে গুণটা কিন্তু এটা চলে এসেছে। এবার এটা ইউজ করার জন্য একদম পারফেক্ট। তা আমি এটা 2 সপ্তাহ চলার মতো কোয়ান্টিটিতে বানিয়েছি, কারণ বেশি বানিয়ে তো লাভ নেই। আবার শেষ হয়ে গেলে আবারও নতুন করে বানিয়ে নেওয়া যাবে, সমস্যা নেই। তো আজকের রেমেডি কেমন লাগলো অবশ্যই জানিও। তো এটা কিভাবে ইউজ করতে হবে সেটাও বলে দিই। এটা ইউজ করার বেস্ট সময় হলো রাতে ঘুমাতে যাওয়ার আগে। ঘুমাতে যাওয়ার আগে এটাকে হালকা গরম করে নিয়ে বাচ্চার বুকে, পিঠে এবং পায়ের তলায় দেবে। এবং আমি বলবো হাতটা অ্যাভয়েড করতে, কারণ অনেক বাচ্চাই হাতটা নিয়ে মুখে দিয়ে দেয়। তো মুখে দিলে আবার খারাপ কিছু হতে পারে, কারণ এটা যেহেতু সরিষার তেলের একটা সলিউশন, তো হাতে না দেওয়াই ভালো, বেটার। তো যদি কেউ হাতের তালুতে দিতে চাও দিতে পারো। তো বেবি হ্যান্ড সক্স যেগুলো আসে সেগুলো পরিয়ে রাখতে পারো, যদি কোনো বাচ্চা সেটা খুলে না ফেলে। আমার বাচ্চা খুলে ফেলে, মানে হাতে কিছু পরালেই রাখে না। তো আমি হাতটা অ্যাভয়েডই করি, হাতে দিই না, বুকে, পিঠে এবং পায়ে দিই। আর মাথাতেও দেওয়ার প্রয়োজন নেই, যদি কেউ চাও অল্প একটু দিতে পারো। আমি মাথাতেও দিই না, তো আমি এটা সাজেস্ট করবো না, যেহেতু আমি নিজে দিই না তো আমি সাজেস্ট করবো না। তো এটার বেস্ট, আমার তো মনে হয় বেস্ট বুকে, পিঠে আর পায়ের তালুতে দেওয়াই যথেষ্ট, এটাতেই কাজ হয়ে যাবে। আর চেষ্টা করবে যে এই যে গরম ভাবটা যেন বাইরে না বেরিয়ে আসে, মানে এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই গরম জামা পরিয়ে দেবে। তো গরম ভাবটা যেন কোনোভাবেই বাইরে না আসে। গরম ভাবটা বাইরে এলে এটার কোনো কাজ হবে না। গরমটা যাতে ভিতর পর্যন্ত যায়, যাতে সর্দি মানে মিউকাসটা পর্যন্ত যায়, এবং যাতে মিউকাসটা গলিয়ে গলিয়ে পটির সঙ্গে বেরিয়ে আসতে পারে। চেষ্টা করো ঘুমোতে যাওয়ার আগেই এটাকে ইউজ করার, তো সেটাই সবথেকে বেস্ট সময়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।